আসসালামু আলাইকুম। কচিখালি অভয়ারণ্য দেখা শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি। মানে এই যে ভিউগুলো এত সুন্দর, আকাশটা এত পরিষ্কার, এখানে গাছগুলো এত সবুজ, এত ভালো লাগতেছে। তো আমরা কচিখালি আমাদের দেখা শেষ। এখানে আমরা দেখতে পারলাম কি একটা পুকুর, মানে বৃষ্টির পানির পুকুর। এখানে পানি তো লবণাক্ত, তো বৃষ্টির পানির পুকুরের পানিগুলো মিষ্টি। পুকুর ভরা এত মাছ। একটা লোক মাছ ধরতেছে, মানে কোনো বড়শি না, একটা সুতার আগে বড়শিটা যাবে না, কোনো নাই, মানে যে লাঠিটা, বড়শির লাঠিটা নাই, একটা সুতার আগায় বড়শিটা বেঁধে সুতাটা ধরে আছে, ওইভাবে সে মাছ ধরতেছে। কারণ এত বেশি মাছ হলো মানে ছিপ দেখলেই মাছ খেয়ে ফেলতেছে। এটা সুন্দরবন শরণখোলা রেঞ্জ এটা। তো এইটা দেখে আমরা এখন যাব ডিমের চর। আমরা এসে নামছি একটা ঘাটে, ওই ঘাট থেকে এখন আমরা হেঁটে আরেকটা ঘাটে যাচ্ছি। আচ্ছা, তো কচিখালিতে বিশেষ কি দেখলাম, সুন্দর একটা কাশবন দেখলাম, আর কি দেখলাম, একটা বন্য শূকর দেখলাম। একটা বন্য শূকর, মানে দেখে ভয়ে তারপরে ভিডিও করতে গিয়ে দৌড়াইলো। সেই ভিডিওটা অবশ্য আছে। এটা কি, এটা প্লাস্টিক, আমি তো ভাবছিলাম কোনো ডিমের খোসা মশা হবে। যাই হোক, আমার আসলে যা দেখি তাই ভালো লাগে, মানে আমার আল্লাহর সৃষ্টি যেটাই দেখি সেটাই ভালো লাগে, কোনো কিছু আমার অপছন্দ না। এই যে নদী, গাছ, আকাশ, মানে একটা নতুন জায়গা হলে মানুষ অনেকে বলে যে আপনি এত ঘুরে ঘুরে কি মজা পান, বিদেশ যান বিদেশ যান, কিন্তু না, আমার এটাই ভালো লাগে। এই যে খানাচে কানাচে এই ঘুরে বেড়ানো, এগুলোই আমার দেখতে অনেক ভালো লাগে। আমরা ট্রলারের কাছে চলে আসছি প্রায়। এই জায়গাটা আমার কাছে লাগছে এর মতো নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের এভাবে একটা ব্রিজ পার হয়ে আমরা মানে ট্রলারে উঠতাম। আমরা ট্রলার সেদিন উঠছিলাম না, আমরা দেখতে গেছিলাম। ট্রলারে ওঠার মতো ওখানে আসলে জায়গা না। নিঝুম দ্বীপটা এত ছোট, মানে এত নিরিবিলি, এত শুনশান জায়গা, অনেক ভালো লাগছিল। এই যে এইসব সব জাহাজ হলো টুরিস্ট, সব দূরে দূর অনেক জাহাজ সব এসে ঘাটে, মানে সব এসে নোংর ফেলে রাখছে, আর ওখান থেকে ট্রলারে করে করে তারা স্পটগুলো দেখতেছে। যেমন হলো কচিখালি অভয়ারণ্য আর ডিমের চর। ঠিক আছে।